আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? চলে এসেছি জেডিস ক্রোশেট অ্যান্ড স্টিচ থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা এসেছি সিঙ্গার প্লাসের শোরুমে। তো এসেছি মূলত সেলাই মেশিন কিনতে। আমরা এসেছি সিঙ্গার এর ইলেকট্রিক মেশিনটি কিনতে, বর্তমানে যেটা সব থেকে আপডেট। সিঙ্গার SM কত SM024 এই মডেলটি কিনতে, বর্তমানে এটি সব থেকে আপডেট। তো আমি ভাইয়ার কাছ থেকে একটু দেখে নিচ্ছিলাম যে আসলে কীভাবে কী করতে হবে। নর্মাল সেলাই মেশিন ইউজ করেছি, কিন্তু এই টাইপসের ইলেকট্রিক মেশিন কখনো ইউজ করিনি, যার জন্য একটু মানে ভালো করে বুঝিয়ে নিচ্ছিলাম যে কীভাবে কী করতে হবে। তো আমি এই মেশিনটি কিনেছিলাম আমার ছেলের বার্থডেতে, সেপ্টেম্বরের 28 সেপ্টেম্বর 2022 সালে। ভিডিওটা একটু দেরিতে আপলোড দিচ্ছি, কারণ ভাইয়া আমাকে সব কিছু বুঝিয়ে বলছিল, বাট আমি ওখানে কিছুই বুঝতে পারছিলাম না। আর এটা বুঝতে বুঝতেই আমার অনেক সময় চলে গেছে, দীর্ঘ কয়েকটা মাস। তো এই যে আমার মেয়ে বড় কৌতূহল হয়ে দেখতেছিল আমরা কি কিনতে আসছি। অনেক বড় বড় ফ্রিজ দেখে আমার মেয়ের ফ্রিজ থেকে আইসক্রিম খাওয়ার ইচ্ছা হচ্ছিল। ও শুধু বলছিল, আম্মু ফ্রিজ আছে কিন্তু আইসক্রিম নেই কেন, ফ্রিজগুলো খালি কেন? তো যাই হোক, আমরা মেশিনটি কিনে নিলাম। এই মেশিনটির মূল্য হয়েছিল আমার 13,000 মেবি 500, কিছু ডিসকাউন্ট ছিল। তো এই যে আমি বাসায় নিয়ে চলে এসেছি, এখন আমরা আনবক্সিং করব। তোমার ছেলে মেয়েরা বড় উৎসুক হয়ে এখানে মানে দেখার চেষ্টা করছে এখানে কি আছে, কি এনেছে বাবা। তো এখানে একটা বই ছিল সাথে, তো বইটা ছিল চিং চিং চুং অর্থাৎ আমি কিছুই বুঝতে পারিনি বই থেকে। আসলে বই থেকে সব কিছু বোঝা যায় না। তো আমি ব্যবহার করে করে অনেক পরে বোঝার চেষ্টা করেছি, বুঝতে পেরেছি। তো এটার সাথে একটা মেশিন ছিল, যেহেতু এটা ইলেকট্রিক মেশিন, যার জন্য একটা ইলেকট্রিক লাইন ছিল। তো এটা ফুট পিস ছিল, এক কথায় পায়ে দিয়ে আর কি মেশিনটা ইউজ করতে হয়। তো আমার হাজব্যান্ড তুলতে তুলতে হাঁপায় যাচ্ছিল। যাই হোক, এটা বের করার পর সে বুঝতে পারছিল না শুইয়ে বের করবে নাকি এভাবেই খুলবে, কারণ তার কাছে ডাউট ছিল যেটা ফেলে দিলে বা শোয়ায় রাখলে কোনো প্রবলেম হবে নাকি, এই জন্য সে ফেলতে চাচ্ছিল না। যাই হোক, আমি মনে করিয়ে দিলাম যে ওনারা দোকানে এইভাবেই খুলছিল, তারপরে এইভাবেই খুললাম আমরা। তো এই ছিল মেশিনটি। আমার মেশিনটি এনে আমি প্রথমেই ভেবেছিলাম যে প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব মেশিনটির সেটিং সম্পর্কে, কিন্তু সত্যি কথা বলতে আমি ব্যবহার না করে রিভিউ দিতে পারতেছিলাম না, যার জন্য আমি দীর্ঘ 5 মাস পর আপনাদের সাথে রিভিউ শেয়ার করছি। তো এই যে আমার মেশিনটি। তো এখন আমি এটা ইউজ করতে করতে অনেক ভালোভাবে ইউজ করতে শিখে গেছি, তাই আপনাদের সাথে আশা করি খুব সহজে শেয়ার করতে পারবো। তো যেহেতু প্রথম নিয়ে আমি নিজেই বুঝছিলাম না, তাই আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করিনি। তো এটা হচ্ছে মূলত মেশিনটা, এখানে বেশ কয়েক রকমের সেলাই করা যায়, এমব্রয়ডারির কাজও করা যায়। তবে সত্যি কথা বলতে আমি নিজে এখন পর্যন্ত এমব্রয়ডারির কাজ করিনি, আর সত্যি কথা বলতে চেষ্টা করিনি, হয়তো চেষ্টা করলে পারতাম। তো আমি চাচ্ছিলাম নর্মাল সেলাইটাই আগে শিখি ভালো করে, তারপরে না হয় এমব্রয়ডারির কাজ শিখবো, যেহেতু মেশিনটা আমার কাছে একদমই নতুন। তো এই ছিল মেশিনটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি এর পিসগুলো। তো এটা হচ্ছে ফুট পিসটা, এটা পায়ে দিয়ে আসলে সেলাই করতে হবে, এটা পায়ের সাথে প্রেস করে ধরলে সেলাই করা যাবে। তো এখানে এই পিসটা কিন্তু থাকবে মেশিনের সাথে, আর এটার সাথে 2টা তার যুক্ত আছে, একটা এই ফুট পিসটা আর একটা হচ্ছে প্লাগটা থাকবে কারেন্টের বোর্ডের সাথে কানেকশন দেওয়া, আর এইটা থাকতেছে মেশিনে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 2টা সাইড, একটা গোল গোল একটা সমান। তো আপনারা একটু দেখে বুঝে প্লাগটা মেশিনের সাথে জয়েন করবেন। তারপরে এখানে সুইচ, 0টা থাকলে হচ্ছে অফ আর 1টা থাকলে অন। তো অফ অন সিস্টেম থাকতেছে। তো এই যে
এই পিসটা সুইচ বোর্ডের সাথে লাগানো থাকবে, তো আমি সুইচ বোর্ডে লাগিয়ে দিচ্ছি। এটা সুইচ বোর্ডে লাগানোর পর এই ফুট পিসটা দিয়ে প্রেস করে ধরতে হবে, তাহলেই কিন্তু মেশিনটা চালু হবে। এটা যে স্পিডে প্রেস করবেন সেই স্পিডে আসলে মেশিন চলবে। তো এই যে আমি সুইচ দিলাম, এখানে একটা লাইট সিস্টেম আছে, লাইট জ্বলে উঠবে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে। যতক্ষণ মেশিনটি চালু থাকবে ততক্ষণ লাইট জ্বলবে। তো এবারে দেখিয়ে দিচ্ছি সুতা। তো এখানে সুতার ঘর, এই জায়গায় সুতা রাখবেন। আর এই যে এখানে আপনারা ছোট সুতাই শুধুমাত্র ইউজ করতে পারবেন। যদি বড় সুতা ইউজ করতে চান সেক্ষেত্রে পেছন দিকে রাখতে হবে বা অন্য কোথাও রাখতে হবে। আর এটা হচ্ছে ববিনের স্পেস, এখানে ববিন ঢুকিয়ে ববিন করতে পারবেন খুব ইজিলি। আর এখানে আরেকটা সুতার অপশন করা আছে। তো এই পর্যায়ে এখান থেকে নাম্বারিং করা আছে, সুতা কিভাবে এন্ট্রি করতে হবে, কোথা থেকে কোথায় দিতে হবে। এখানে একটা বক্স সিস্টেম আছে, তো এই বক্সের ভিতরে চাইলে টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। যেমন এখানে কিছু ববিন আছে, আমি মেশিনের সাথে মাত্র 4টা ববিন পেয়েছি, একটা ববিন কেস পেয়েছি। খুব বেশি জিনিস ছিল না মেশিনটার সাথে, সামান্য কিছু ছিল। তো আমি দেখিয়ে দিচ্ছি কী কী আছে। তো এই যে এখানে 4টা ববিন আছে, আর একটা ববিন কেস, আর একটা এই যে দেখুন খেয়াল করে, এগুলো কিন্তু এই যে এটার বদলে, এটার নাম কি আমি ঠিক জানি না, আমি প্রফেশনাল কোনো দর্জি নই, তাই আমি এগুলোর নাম খুব একটা জানি না। যাই হোক, এটা খোলা যায়, এটা খুলে এটার পরিবর্তে এটা বসানো যায়। এগুলো আসলে এক একটার কাজ এক একটা, যেমন এটা নর্মাল সেলাইয়ের ক্ষেত্রে। আর এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনোটা বোতাম ঘর সেলাইয়ের জন্য, কোনোটা বোতাম সেলাইয়ের জন্য। মজার বিষয় হচ্ছে এই সেলাই মেশিনের সাথে আপনি বোতাম, এটার কাজ আমি এখনও জানি না কি কাজ করতে হয়। আচ্ছা, যেটা বলছিলাম মজার বিষয়, এটা দিয়ে কিন্তু আপনি বোতামও সেট করতে পারবেন কাপড়ের সাথে। বোতাম ঘর যেমন করতে পারবেন, বোতামও সেট করতে পারবেন। তো সাধারণত সেলাই মেশিনগুলোতে একটা নাট বা স্ক্রু টাইপের জিনিস থাকে, তো এটাতে নাট নেই, এটাতে এটা আছে, এটা দিয়ে এই স্ক্রুগুলো খোলার জন্য স্ক্রু ড্রাইভার নেই, এটা আছে। তো এই স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলো খুলতে হবে। মেশিনটা যদি আপনার কখনো খোলার প্রয়োজন পড়ে তেল দিতে বা অন্য কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনি এই জিনিসটা ব্যবহার করবেন। তো যাই হোক, এখন আমি বাকি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি শুরুতেই ববিন কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে কড়াই আছে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে ববিন কেসের মধ্যে একটা ছোট্ট গোল ফুটা থাকে, দুই দিকে দুটা থাকে। তো এটার মধ্যে থেকে প্রথমে সুতাটাকে ঢুকিয়ে নেবেন, নিয়ে যে ববিন কেস স্পেসে, ববিন ক্যাচার স্পেসে এখানে ক্যাচ করাবেন। তারপরে এটা কিন্তু ওই পাশে পুশ করে দিতে হবে, যে পাশে থাকবে সে পাশে করলে কিন্তু হবে না। তারপরে এই যে প্রেস করেছি, এই যে ববিন হয়ে গেছে, দেখতেই পারলেন কত ইজিলি, কত অল্প সময় করবে। এখন এভাবে কিন্তু খুলবে না, এখন এটাকে আবার এ পাশে নিয়ে আসতে হবে, তারপরে ববিন ক্যাসটা খুলবে, ববিনটা খুলবে। তারপরে এই যে উপরের যে সুতাটা ঢুকিয়েছিলাম এটা কেটে দিচ্ছি, এটা থাকলে বলা যায় না, সেলাইয়ের সময় প্রবলেম হতে পারে। তো এরপরে আমি এখন এটাকে ববিন কেসে সেট করছি। ববিন কেসে সেট করতে আশা করি সবাই পারেন, কিভাবে সেট করে জানেনই তো, যারা সেলাই করতে পারেন তারা এই কাজগুলো সবই পারেন। তো এবারে এই যে এই বক্সটা খুলে ফেলবো, এটা হালকা টান দিলেই খোলা যায়। এখানে হচ্ছে ববিন কেসের স্পেস, তো এই জায়গায় ববিনটাকে ঢুকিয়ে নিলাম। এবারে আমি সুতা সেট করা দেখিয়ে দিচ্ছি। তো এই যে সুতাটা, এখানে কিন্তু নাম্বারিং করা আছে, হ্যাঁ একটু খেয়াল করবেন। এই যে এখানে 1 নাম্বার, তো 1 নাম্বার থেকে রাউন্ড করে ঘুরিয়ে নিলাম, নিয়ে যে নিচে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা 1, এখানে কিন্তু এদিক থেকে এখন নিচে আসবে 2। এই যে দেখুন, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 2 নাম্বার, তো 2 নাম্বার দিয়ে রাউন্ড করে আবার ঘুরিয়ে উপরে আসতে হবে। এখানে ছিল 3 নাম্বার, তো 3 থেকে আবার ঘুরিয়ে ওই একই স্পেস দিয়ে আবার নিচে যেতে হবে। নিচে আছে 4 নাম্বার, এই যে 4। তো এই জায়গায় 4 নাম্বার এখানে আমি লক করে দিলাম। তারপরে এই যে সুইয়ের উপরে যে একটা ক্যাচার আছে, এখানে আবার ঢুকিয়ে নিতে হবে। আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু সুতা ঢুকানো যায়। মজার জিনিস, তাই না? আসলে সুইয়ের মধ্যে সুতা ঢুকানোটা আমাদের সবথেকে বড় প্রবলেম আমি মনে করি, পার্সোনালি আমার বিশেষ কষ্ট হয়। তো সেক্ষেত্রে এটা আমার খুব উপকারী একটা জিনিস মনে হয়েছে।
তো এটা নিচে নামিয়ে এরকম করে ঘুরিয়ে দিলে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, নিচে নামিয়ে এরকম করে ঘুরিয়ে দিলেই নিডলের মধ্যে থেকে একটা পিন আসবে। তো এই পিনটার মধ্যে থেকে গোল করে জিনিসটাকে ঢুকিয়ে নিলেই কিন্তু তারপরে এই যে এটাকে ছেড়ে দিতে হবে। এই যে আস্তে করে ছেড়ে দিলাম, সুতাটা কিন্তু বের হয়ে এসছে অপোজিট থেকে। তো দেখতে পাচ্ছেন কত ইজি, খুব ইজিলি কিন্তু এই কাজটা করা যায় সুতা ঢুকানো এই মেশিনে। এবারে আমি ববিন ক্যাস থেকে সুতাটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে বন্ধ করে দেব। তো যাই হোক, আমার এই মেশিনে সব থেকে বেশি ভালো লেগেছে এই বৈশিষ্ট্যটা যে এখানে সুতা অটোমেটিক ঢুকানো যায়। তো এবার আমি একটু হালকা করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আগে দেখিয়ে দিই এই যে এই গোলটার অপশন, এটার কাজ কি। এখানে কিছু ABCDEFGHIJK L পর্যন্ত আছে। এগুলা দিয়ে আপনারা এই যে এই টাইপসের সেলাইগুলো করতে পারবেন। এখানে দেয়া আছে কোন ঘরের সাথে কোন সেলাইটা যাবে ABCD করে। আর এই যে কালো কালো যেগুলো আছে, এই কালোগুলো কিন্তু রেডগুলো হচ্ছে নর্মাল সেলাই, আর কালো হচ্ছে এই যে SS ডলার বা ডলার চিহ্ন যেটা, সে ডলার চিহ্ন থাকলে কালোটা হবে। আর নর্মালি 1 2 3 4 থাকলে রেড যেটা রেডের সেলাইটা হবে। তো এখানে নর্মাল সেলাইয়ের জন্য আর কি আমরা 1 2 3 4 এগুলো করব। আর মানে কালো সেলাইয়ের জন্য ডলার্স বা SS যেটা আছে সেটাতে অপশন করে রাখবো। তো এখানে কিন্তু ওভারলক সিস্টেমও আছে এই মেশিনে, আমি দেখিয়ে দেব ধীরে ধীরে সবে আসছি। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখুন, ইনশাআল্লাহ আমি সব কিছু একে একে বুঝিয়ে দেব। তো এবারে আমি এখানে এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেলাই ব্যাক করার জন্য। আমরা অনেক সময় নর্মাল মেশিনগুলোতে করি কি, সেলাইটাকে যদি ঘুরিয়ে নেওয়ার হয় বা লক করার জন্য আগ পিচ করতে হয়, সেক্ষেত্রে যেটা করি। তো এটা হচ্ছে সেলাই কত বড় সাইজ করবেন সেটার জন্য 2 3 1, ছোট করলে 1, একটু বড় করলে 2, তার থেকে বড় করলে 3, মানে এরকম আর কি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে নর্মাল সেলাইটা করব। আমরা সাধারণ যেই সেলাইটা করি এতে, তো এতে দিব আমি এখন। আর এখানে 2 দিয়ে রেখেছি, 2এই থাক। এখন আমি এতে দিয়ে দেখিয়ে দিচ্ছি নর্মাল সেলাইটা। এই যে তো এই পর্যায়ে আমি ফুট পিসটা চেপে ধরবো, তাহলেই সেলাই শুরু হয়ে যাবে। আবার ফুট পিসটা যখন ছেড়ে দেব তখনই কিন্তু সেলাই বন্ধ হয়ে যাবে। তো এই যে আমার সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেলাইটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তারপরেও আমি আশা করব আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন আমি একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এটা নিচের দিকে প্রেস করে ধরবো। এই যে নিচে প্রেস করে ধরলাম, দেখতে পাচ্ছেন এখন অপোজিটে সেলাই হচ্ছে। তো আমার কাপড়টা একটু পাতলা, যার জন্য সুতা টান দিয়ে ধরেছি, সমস্যা নেই। তো এই যে সুতা, এখানে কিন্তু সুতা কাটারও অপশন আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে সুতাটা কাটা যায়। এখানে একটা ব্লেড সিস্টেমের কিছু আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে ছোঁয়াতে হবে, তাহলে সুতাটা কেটে যাবে। তো এই যে আমি একটু দেখিয়ে দিই, ভালো করে খেয়াল করবেন। এই যে উপর থেকে নিচে এসেছি এটাতে, আর এটা নিচ থেকে উপরে, অর্থাৎ ব্যাক করেছিলাম এই সেলাইটাতে। তো এবারে আমি পরবর্তী আরেকটা সেলাই দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করে। তো আমি একটু বিটা সেম, বি সেম, একটু ছোট বড় ডিস্টেন্স জাস্ট এইটুকুই। তো আমি একটু সিতে দেখিয়ে দিচ্ছি। তো এই যে সিতে আমি প্রেস করলাম, আর এখানে আমি সুতাটা আর একটু বড় করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 3-এ দিলাম। তো 3-এ দিয়ে আমি এখন সেলাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা একটু ডিজাইনার সেলাই, ভি শেপ টাইপসের একটু সেলাইটা আসবে। তো এই যে সেলাইটা এরকম হয়েছে। এটা একটা বর্ডার লাইন হিসেবে এই সেলাইটা দিতে পারেন, বেশ সুন্দর দেখা যাবে। তো এবারে আমি আরেকটা সেলাই ডিতে দেখিয়ে দিচ্ছি, ডি এর সেলাইটা কেমন হবে। তো আমি এখন এই যে গোলটাতে করে ডিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে দেখিয়ে দিচ্ছি। ফুটপ্রিন্টটা চেপে ধরলেই সেলাই হবে, ছেড়ে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এবারে একটু খেয়াল করুন ডি এর সেলাইটা ঠিক কীরকম হয়েছে। তো আমি সুতাটাকে কেটে নিলাম। এই যে ডি এর সেলাইটা আমার একটু ভুল হয়েছে, আমার মনে হয় অন্য কালারের সুতা ইউজ করতে হতো।
তাহলে হয়তো সেলাইটা ভালো করে আপনারা বুঝতে পারতেন। আমি সেম কালারের কাপড়ের সাথে ম্যাচিং করে সুতা নিয়েছিলাম, যার জন্য সেলাইটা একটু কম বোঝা যাচ্ছে। তারপরেও আশা করি আপনারা বুঝতে পারছেন। যাই হোক, পরবর্তীতে আরও চেষ্টা করব আপনাদের সাথে ভালো কিছু দেওয়ার। তো এই পর্যায়ে আমি ইয়ের সেলাই নিচ্ছি। ইয়ের ডিজাইনের সেম সেলাই এখানে করে নিলাম। তো সুতাটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে ই ডিজাইনের সেলাই, এটা একটা হার্টবিট শেপ টাইপসের কিছু। তো যাই হোক, প্রত্যেকটা সেলাই তো দেখিয়ে দেওয়া সম্ভব না, তো আমি মোটামুটি চেষ্টা করেছি। এবারে আমি একটু ওভারলকে চলে যাই। ওভারলকের জন্য আমি বাউন্ডারিতে চলে এসেছি। ওভারলকটা হচ্ছে আই নাম্বারের, তো আমি আইয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওভারলকটা একটু ধীরে ধীরে হয়, এখানে তাড়াহুড়া করার কিছু নেই, ধীরে ধীরে করবেন। তো ওভারলকে সাধারণত ওভারলক মেশিনগুলোতে একটা কাটার সিস্টেম থাকে। তো এক পাশে ওভারলক হয়, আরেক পাশে যে বাড়তি কাপড়টা থেকে যায় সেটা কিন্তু অটোমেটিক কাটা হয়ে যায়। এই মেশিনের সাথেও থাকবে, তবে ওটা আলাদাভাবে কিনতে পাওয়া যায়, ওটা আপনারা যদি বলেন তাহলেই পেয়ে যাবেন। তো এবারে আমি অরিজিনাল যে ওভারলকটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আইয়ের ব্ল্যাক পোর্শনে, যেটা অর্থাৎ ডলারে ঘুরিয়ে দেবেন এসএসে এবং আই নাম্বারে দিবেন, তাহলে অরিজিনাল ওভারলক সেলাইটা চলে আসবে। এটাতে একদম সাইড কাটারও কোনো প্রয়োজন নেই, জাস্ট বাউন্ডারির কিছুটা কাছে ধরবেন, তাহলে অটোমেটিক সেলাই হয়ে যাবে। তো আমি সুতাটা কেটে দেখিয়ে দিচ্ছি। একদম ওভারলক মেশিনের সেলাইয়ের মতোই সেম হুবহু সেলাইটা। এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এখানে কোনো বাড়তি কাপড়ও থাকবে না, এটা অটোমেটিক মেশিনের সাথেই মানে সেলাই করার সময় লক হয়ে যাবে। তো এই যে এই সেলাইটা যদি দেন নর্মাল রেড কালারের আইয়ের সেলাইটা, তাহলে আপনাদেরকে কাপড়টা একটু কেটে ফেলতে হবে। তো কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে সেলাইটা যেন কোনো মতেই কাটা না যায়। সেলাই কাটা গেলে কিন্তু কাপড়টা খুলে খুলে আসবে। আর যদি সেলাই কাটা না যায় এরকম করে থাকে তাহলে কোনো সমস্যাই হবে না। তবে সবথেকে ভালো আমার মনে হয় যে ব্ল্যাক কালারের আইতে দিবেন, অর্থাৎ এস বা ডলারে দিয়ে রাখবেন, তাহলে এইরকম নিখুঁত একটা ওভারলক সেলাই হবে। এখানে আপনাদের কাটাকাটির ঝামেলাও থাকবে না, আর সুতা খোলার কোনো ভয়ও থাকবে না। তো এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে সুতা একটা বেড়ে আছে, এটাই কিন্তু টানে খোলা যাচ্ছে না, অনেক কঠিন হয়ে যায়। তো এই ছিল আমার আজকের মানে রিভিউ। সব রকমের সেলাই করে দেখানো তো সম্ভব না, আমি চেষ্টা করেছি মোটামুটি যেগুলো সেলাই করার। এই ছিল ডিজাইনগুলো সেলাইয়ের, আর সাইডে আমি ওভারলক করে দেখিয়ে দিয়েছি। তো নর্মাল সেলাইটাই সবসময় আমাদের কাজে লাগে। এরপরে হয়তো আমি চেষ্টা করব অন্য কোনো একদিন আবার একটা রিভিউ নিয়ে হাজির হতে, সেটা অবশ্যই হবে এমব্রয়ডারির। আমি এরপরে এমব্রয়ডারি নিয়ে চেষ্টা করব। তো যাই হোক, নর্মাল প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যদি কোনো প্রবলেম থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়। এবার আমি দেখিয়ে দিচ্ছি ক্লিন করবেন কিভাবে কাজ শেষে। তো এখানে একটা ব্রাশ টাইপের কিছু থাকে, যেটা দিয়ে কাজ শেষ হওয়ার পরে ক্লিন করে ফেলতে হবে, তাহলে মেশিনের কোনো প্রবলেমস থাকবে না। তো এই যে ব্রাশ দিয়ে ক্লিন করলে কিন্তু অনেক ভালো ক্লিন হয় নর্মাল কাপড় দিয়ে মোছার থেকে। তো এই ব্রাশটা দিয়ে আপনারা এই যে সুইয়ের নিডেলের নিচের অংশটা এবং ববিন কেসের যে জায়গাটা, এগুলো সব এরকম করে পরিষ্কার করে রাখবেন, তাহলে সেলাই মেশিনটি আপনাদের অনেক দিন ভালো থাকবে এবং আশা করা যায় কোনো প্রবলেম হবে না সেলাইয়ে। অনেক সময় সেলাইয়ে অনেক রকমের প্রবলেম হয়, ছোট বড় হয় বা সুতা কেটে কেটে যায়। এই টাইপসের প্রবলেমগুলো থেকে মুক্ত থাকতে আপনারা অবশ্যই সেলাই মেশিনটি রেগুলার পরিষ্কার করবেন। তো আমি এটা কিন্তু কোনো মানে কি বিজ্ঞাপন বা প্রচারের জন্য দিচ্ছি না। আমি এই মেশিনটি কিনেছি, আমি ব্যবহার করেছি 5 মাস, আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অন্যান্য মেশিনগুলো কীরকম হয় সেটা আমার জানা নেই, আমি ট্রাই করিনি তাই। যাই হোক, এটা ছিল সিঙ্গার SM024। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো সেটি সঙ্গে সঙ্গেই আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো এতক্ষণ সাথে থেকে আমার সেলাই মেশিনের রিভিউটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি এর পরবর্তীতে আপুরা আমার পাশে থাকবেন
এবং আপনাদের কোনো কিছু জানার হলে আমাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।